আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি হ্যামার ড্রিল। তো হ্যামার ড্রিলটা পাওয়ার সাপ্লাই দিয়ে সুইচটা অনেকবার চেষ্টা করা হচ্ছে কিন্তু চলতেছে না। তো এটা কি সমস্যা হয়েছে পর্যায়ক্রমে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে সমাধান করবেন সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। আমরা শুরুতে যে ব্যাক কভার আছে ড্রিল মেশিনের, সেই ব্যাক কভারটা খুলতে হবে। ব্যাক কভারের 3টা নাট থাকে। এই 3টা নাট খুলে ড্রিল মেশিনের যে ব্যাক সাইড আছে, এই ব্যাক সাইডে সুইচ এবং তারের যে কম্বিনেশন আছে সেইখান থেকে পরীক্ষা বা টেস্ট শুরু করতে হবে ড্রিল মেশিনের। এখন আমরা ব্যাক কভার খুলব। তো ব্যাক কভার খুলে দেখা যাচ্ছে এখানে বিদ্যুৎ সাপ্লাই তার আর হচ্ছে সুইচের অংশটা ব্যাক সাইডে। সর্বপ্রথম তারটা ভালোভাবে দেখবেন কোনো জায়গায় তার ছুটে আছে কিনা, তারপরে সুইচ যেটা আছে ওটা টেস্ট করতে হবে। এখন এসি কেবলটা মিটার দিয়ে চেক করে দেখব কেবলটা ঠিক আছে কিনা। তো কেবলটার মান দেখাচ্ছে কেবলটা ঠিক আছে। দোনো পাশেই অবশ্যই টেস্ট করে নিতে হবে। কেবল দোনো পাশেই ঠিক আছে। তো এখন আমরা সুইচ যেটা কেবল থেকে বিদ্যুৎ সংগ্রহ করে মেশিনে সাপ্লাই দেয় সেই সুইচটা পাসিং জনিত কোনো সমস্যা আছে কিনা সুইচটা আমরা চেপে ধরে বা অন অবস্থায় যেভাবে চেপে ধরে কাজ করা সেভাবে চেপে ধরে আমরা সুইচটা টেস্ট করতেছি। সুইচটার একটা অংশ দেখা যাচ্ছে ভালো আছে, তার বিপরীত অংশ আমরা টেস্ট করে দেখব। তাহলে আমরা পুরোপুরি বুঝতে পারবো সুইচের কোনো সমস্যা আছে কিনা বা সুইচ ভালো আছে কিনা। তো সুইচটা দেখা যাচ্ছে সুইচে সম্পূর্ণ ভালো আছে। তো এখন আমরা এখানে যে ব্রাশ হাউস বা কারণ ব্রাশের যে হোল্ডার সিস্টেমটা আছে এটা আমরা খুলে ভিতরে যে আর্মেচার স্টেটর আছে ওইটা আমরা পরীক্ষা করব।
এখন আমরা স্টেটর টেস্ট করব। তো স্টেটরের 2টা সাইড থাকে, প্রত্যেক সাইডে 2টা করে টার্মিনাল পয়েন্ট থাকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য। তো এই পাশটাতে হাতের যে বাম পাশে আছে বা বাম পাশে মানটা দেখাচ্ছে ভালো আছে। ডান পাশে আমরা এখন টেস্ট করে দেখব। ডান পাশে কোনো মান আসতেছে না। তো এটা কি সমস্যা হয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখা যাচ্ছে যে একটা স্টিলের পাত থাকে, সেটা ভাঙা দেখা যাচ্ছে। স্টিলের পাত মাধ্যমে বিদ্যুৎটা সাপ্লাই দেওয়া হয় স্টেটরে। এখন আমরা ভিতর থেকে টেস্ট করে দেখব স্টেটর ঠিক আছে কিনা। ভিতর থেকে টেস্ট করে দেখা যাচ্ছে যে স্টেটরে মান আসতেছে, কিন্তু পাত ভাঙা থাকার কারণে বিদ্যুৎ বা ভোল্টেজ সাপ্লাই হয়নি, তার জন্য এটা চলেনি। তো আপনাদেরকে যে স্টিলের পাতটা ভেঙে গিয়েছে সেটাও দেখানোর চেষ্টা করতেছি খুলে একটু। স্টিলের এই পার্টটা দেখতেছেন, এই পার্টটার যে টার্মিনাল পয়েন্টটা বা কন্টাক্ট পয়েন্ট ছিল ওটা ভেঙে গিয়েছে একপাশে, তার জন্য স্টেটরে কোনো ভোল্টেজ পাচ্ছে না। তাই ড্রিলটি কোনোভাবে চালানো যাচ্ছিল না বা চলতেছে না। তো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে হাউজিং সিস্টেম যেটা আছে গিয়ার বক্সের যে সাইডটা, ওই সাইডটা আমরা খুলব। এখন গিয়ার যে সাইডটা আছে এটা ধরে টান দিলে যে আপনার যে আর্মেচারটা দেখা যাচ্ছে, আর্মেচারটা খুলে গেছে। এর ভিতরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্টেটর। তো এখানে 2টা নাট আছে দেখতেছেন আপনি। তো আর্মেচারের যে বেয়ারিং, আর্মেচার সব কিছু ঠিক আছে কিনা এটা একবার চেক করে দেখবেন। এখানে আর্মেচার খুব ভালোভাবে ঘুরতেছে, আর্মেচারের অংশ ঠিক আছে। এখন আমরা স্টেটরের যে সাইডটা আছে এই সাইডটা খুলবো। সেটা করার জন্য দুই পাশে 2টা নাট আছে দেখা যাচ্ছে, এই 2টা নাট সর্বপ্রথম খুলতে হবে। এখন পিছনের অংশ থেকে স্টেটরের যে স্টিলের পাতগুলো আছে বা কোরগুলো আছে ধাক্কা দিয়ে খুলতে হবে। একটা স্ক্রুড্রাইভার অথবা প্লার দিয়ে এভাবে ধাক্কা দিয়ে খুলতে হবে স্টেটরটা। তো স্টেটরের একটা পিকচার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টেটরটা কেমন। স্টেটরটা খোলা হয়ে গেছে। এই হচ্ছে স্টেটর। এই স্টেটরের 2টা পার্ট থাকে, প্রত্যেক পার্টে 2টা করে টার্মিনাল থাকে, টোটালি 4টা টার্মিনাল আছে এখানে। আমরা পুনরায় আপনাদেরকে আবার টেস্ট করে দেখাচ্ছি স্টেটরটা ঠিক আছে কিনা। তো স্টেটর যেহেতু শুরুতে বলেছি 4টা টার্মিনাল আছে, 2টা টার্মিনাল করে আমরা টেস্ট করলে রেজাল্ট পেয়ে যাব স্টেটর ঠিক আছে কিনা। তো স্টেটর এখন চেক করা হচ্ছে। হ্যাঁ, স্টেটর ঠিক আছে, দোনো পাশেই স্টেটর ঠিক দেখাচ্ছে। তো আমাদের স্টেটর ঠিক আছে। এখন আমাদের যে স্টেটরের যে সাপ্লাই পয়েন্টটা ভেঙে গিয়েছিল স্টিলের পাত থেকে, সেটা আমরা যেভাবে সমাধান করতে হবে সেটা হচ্ছে ভালো মানের একটা তার দিয়ে পাস করতে হবে স্টিলের যে পাতটা ছিল ওটার সাথে।
এটা যেহেতু 800 থেকে 1000 ওয়াটের, সেক্ষেত্রে খুব ভালো মানের একটা তার আপনারা ব্যবহার করবেন। স্টিলের যে পাতটা দেখতেছেন, যেটা বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য সাহায্য করে, সেটা আমরা যে তারটা জোড়া দিয়েছি বা জোড়া লাগিয়েছি স্টিলের সাথে, তো তারটার সাথে খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, যাতে করে কোনো লুজ কানেকশন না থাকে। এখন অ্যাসেম্বলি সেকশনটা যেভাবে খুলেছেন পুনরায় সেভাবে লাগিয়ে দিবেন।
পুনরায় ব্যাক পার্টটা আবার টেস্ট করে নেবেন স্টেটর মান ঠিক আছে কিনা। তো আমরা টেস্ট করতেছি, দোনো পাশ টেস্ট করতেছি। তো এখানে মান প্রথম অংশ ঠিক দেখা গেছে, দ্বিতীয় অংশ টেস্ট করতেছি। দ্বিতীয় পাশেও মান টেস্ট করার পরে দেখা যাচ্ছে ঠিক আছে। তো এখন আমরা যে ব্রাশ হোল্ডার বা ব্রাশ হাউজিং ছিল, দেখা যাচ্ছে এটা ব্রাশ হাউজিং সিস্টেম, এটা এখন আমরা যেভাবে করেছি ওইভাবে ফিটিং করে দেব। সব কিছু আমাদের ফিটিং সম্পন্ন হয়েছে। এখন আমরা ড্রিল মেশিনে যে কেবলটা আছে এটা সিরিজে দিয়ে চালিয়ে দেখব ঠিক আছে কিনা। তো এখন সুইচটা অন করার সাথে সাথে সিরিজ বাতি যেটা ছিল ওটা জ্বলতেছে। আপনাদেরকে যদি আরও কাছ থেকে দেখায়, এখানে ভিতরে যে কুলিং ফ্যানটা আছে সুইচ দেওয়ার সাথে সাথে চলতেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।